সবাই খায় গরুর গোস্ত আর আমি নাকি ঘাস পাতা খাই। আমার জামাই বলে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাই নাকি রমজান মাসে গরুর গোস্ত ভালো মন্দ খায় আর আমি নাকি ঘাস লতা পাতা খাই। এগুলো আমার বর বলে। কেন বললো অবশ্যই ভিডিওর সাথেই থাকেন, জানতে পারবেন। আজকে আর ইফতারির কিছু আইটেম দেখাবো না, আর আজকে সময়টাও নেই এতটা, তাই আজকে আর ইফতারের আইটেম দেখাতে পারিনি। আজকে শুধু রাতের সেহরির রান্নাটা দেখাবো, রাতের জন্য কি কি রান্না করলাম। আর তেলাপিয়া মাছ বের করে নিয়ে ভেজে নিলাম। আর তেলাপিয়া মাছ যতই ভাজতে সতর্কভাবে ভাজতে যাব লেগে ধরবে। অনেক সময় লেগে ধরে না, তবুও লেগে ধরে মাঝে মধ্যে। বেশিরভাগই আমার তেলাপিয়া মাছ ভাজতে গেলে লেগে যাবেই। আর এই যে সব মশলা দিয়ে কষিয়ে নিব। আর আমি আজকে পেঁয়াজ বেটে রান্না করতেছি। আমি আগে প্রতিদিনই রান্না করতাম, আর মাঝে মধ্যে হ্যাঁ কেটে অভ্যাস হয়ে যায়, সবভাবেই রান্না করে খেতে পারি। আর আজকে আমি পেঁয়াজ সব মশলা বেটে এই যে ভালো করে, আর আমি আজকে সব সবজি ফ্রোজেন করে রাখা সেগুলো রান্না করব, কারণ ফ্রিজে অনেকগুলোই ফ্রিজ ভর্তি হয়ে গেছে। ভাবলাম যে এগুলো কমিয়ে ফেলি। আর এই যে ফ্রিজে থেকে সিমটা বের করে নিয়েছি। বের করার সাথে সাথে রান্না করতে হবে, আগে বের করে রাখলে কি নষ্ট হয়ে যায়। আর আমি কিছু ফুলকপিও দেবো। এটা ফ্রোজেন করে রাখা ফুলকপিটা পরে দেওয়ার কারণ কি, এটা আমি অনেকটাই ভাপ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তার কারণে আমি একটু পরে দিয়েছি। সিম আর আলুটা কষানোর পর দিয়ে দিয়েছি। আর এই যে আমার মাছটা দেওয়ার পর এই যে অনেকটাই দেখাতে পারিনি, রান্না হয়ে গেছে। সিম আলু ফুলকপি দিয়ে এই রান্নাটা আমার কাছে খুব ভালোই লাগে, মিক্স সবজি। আর এটা হলো আমার ঘাস পাতা। আমার জামাই বলে সবাই খায় গরুর গোস্ত আর আমি নাকি ঘাস পাতা খাই। এটা ফ্রোজেন করে রাখা ছিল আমার পুঁই শাকটা, এত মজা। আমি এর কারণে 2 বাটি পুঁই শাক রেখে দিয়েছিলাম। একটা আগে খাওয়া হয়েছিল, আর এটা আমি ভাবলাম যে রমজান মাসে খাবো এর জন্য। আর আমার এই তরকারিটা এত ভালো লাগে, সব মশলা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, একটু সরিষা বাটা, এটা আমি এখানে এসে খাবারটা শিখেছি। আর এই যে সব কিছু দিয়ে মেখে একবারে বসিয়ে দিব। তারপরে এটা বাগার দিয়ে দিতে হবে। আলুটা একটু একটু ভেঙে দিয়েছি, তাহলে ঝোলটা আঠালো হবে। আর এই তরকারিটা আমার খুব ভালো লাগে। আর আমার বর বলে যে সবাই খায় রমজান মাসে গরুর গোস্ত দিয়ে ভাত, আর তোমার এগুলো ঘাস পাতা খেয়ে রোজা থাকো। আমার কাছে এই ঘাস পাতাই ভালো লাগে। আমার বরের কাছে এই তরকারিটা একদমই বলে ভালো লাগে না। ওনার এই সবজিটা, উনি সবজি খেতে পছন্দ করে, কিন্তু পুঁই শাকের এই সবজিটা খেতে ভালো লাগে না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এই পুঁই শাকের তরকারিটা, পুঁই শাকের স্বাদটা একই রকম রয়ে গেছিলো। সিমটা একটু ব্যতিক্রম হলেও পুঁই শাকের স্বাদটা একদমই রয়ে গেছিলো, কারণ পুঁই শাকটা আমি ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে আমার তরকারিটা হয়ে গেলো। জাস্ট বাগার দেওয়ার পর নামানোর আগে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। অসাধারণ তরকারিটা আমার কাছে এত ভালো লাগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। আর সেই সাথে কালকের মাংসটা বের করে নিলাম।